তো কালী পুজোর আগে আরিয়ান হোম সলিউশন আবার একটা দারুণ ভিডিও নিয়ে এসেছে। আজকের ভিডিও কিন্তু ধামাকাদার ভিডিও থাকছে, তার কারণ হচ্ছে এখন থেকে কিন্তু সেকেন্ড হ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সের একমাত্র ঠিকানা হতে চলেছে আরিয়ান হোম সলিউশন। এখানে শুধু এতদিন আপনারা সেকেন্ড হ্যান্ড এসি পেয়ে এসেছেন, এবার থেকে পাবেন কিন্তু ফ্রিজ। দেখুন দারুণ দারুণ ফ্রিজ, ভালো একটা স্টক রয়েছে এবং এবার থেকে কন্টিনিউ পেতে থাকবেন। সেকেন্ড হ্যান্ড এসির সাথে আপনি কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এবং সেকেন্ড হ্যান্ড মাইক্রো ওভেন আপনি পেয়ে যাচ্ছেন। এবার থেকে আরিয়ান হোম সলিউশনের সেকেন্ড হ্যান্ড মাইক্রো ওভেন এবং সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আপনি পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড এসির সঙ্গে। সেকেন্ড হ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সের একমাত্র ঠিকানা কলকাতার মধ্যে হতে চলেছে আরিয়ান হোম সলিউশন। তো আজকে আবার একটা ধামাকাদার ভিডিও থাকছে। যারা দেখুন হোটেলের ব্যবসা করছেন, যাদের ফ্রিজের দরকার হয় তারা ফ্রিজ এখান থেকে নিতে পারেন। যারা মাইক্রো ওভেন চাইছেন ঘরের জন্য একটা এই শীতের সময়, তারা মাইক্রো ওভেন নিতে পারেন। এবং এসি তো আপনারা জানেন এখানে ধামাকা দামে ভালো ভালো কন্ডিশনের এসি গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আরো একটা ধামাকাদার ভিডিও কালী পুজোর আগে আগে নিয়ে এলাম। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে নিন, তা না হলে কিন্তু এই ধরনের ভিডিও যখনই আসবে আপনি মিস করে যাবেন। হাই, আমি ডিএম আর আপনারা দেখছেন বিজনেস টিউবলাইট। চলুন শুরু করা যাক। সুরাজ নমস্কার। নমস্কার। তো কালী পুজোর আগে একটা ধামাকাদার ভিডিও আসছে। আজকে এই এসি এবং মাইক্রো ওভেন সম্পর্কে একটু বলে দাও। সবাই তো জানে সেকেন্ড হ্যান্ড এসি আমরা একদম ফ্রিজ আর মাইক্রো ওভেন। হ্যাঁ, আমার কাছে বেসিক্সে আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে প্রত্যেকটাতেই বলেছি যে আমার কাছে এসির হিউজ স্টক ছিল। এখন আমার কাছে আপনি পেয়ে যাবেন ফ্রিজ, পেয়ে যাবেন মাইক্রো ওভেনও পেয়ে যাবেন। মাইক্রো ওভেনের চাহিদা এই শীতকালে একটু থাকে, মানুষ একটু কুড়ে হয়ে যায় শীতের টাইমে। তো মাইক্রো ওভেনটা যদি থাকে তো খাবারটা একটু গরম করে আমি ইউজ করলাম, এর জন্য মাইক্রো ওভেনও অ্যাভেলেবেল রয়েছে। মাইক্রো ওভেনের ওপরেও আমার ওয়ারেন্টি দিয়েও বিক্রি করবো। ওয়ারেন্টি থাকবে আপনার ম্যাগনেটনের 1 ইয়ারের। যদি কোনো ইস্যু হয়, আমি যেটা হিট করছে মাইক্রো ওভেনের যেটা হিটিং পার্ট, যেমন ম্যাগনেটন, সেই ম্যাগনেটনটা আমি রিপ্লেস করে দেবো। এই ওপরে ওয়ারেন্টি দিয়ে আমি মাইক্রো ওভেন বিক্রি করছি। আর ফ্রিজের ওপরে আমি 1 ইয়ারের কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছি। সিঙ্গেল ডোর নিন, ডাবল ডোর নিন, দুটোর ওপরেই ওয়ারেন্টি থাকছে। আর বাল্কে স্টক পেয়ে যাবেন, ভিডিওতে দেখুন ওগুলো দেওয়া রয়েছে। মাইক্রো ওভেনের দাম কত থেকে শুরু হচ্ছে? মাইক্রো ওভেনের আমার এখানে দাম শুরু হচ্ছে মিনিমাম ধরে চলুন 2500 টাকা। 2500 টাকা থেকে আপ টু 3200 টাকা অব্দিও প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। সেগুলো হচ্ছে লিটারের ওপরে কনভার্ট করছে। ছোট সাইজের যদি হয় সেগুলোর একটা দাম থাকবে, যেমন হচ্ছে 2500 টাকা। আর যদি একটু বড় সাইজের হয়, মানে যেগুলো হচ্ছে কমার্শিয়াল স্পেসে ইউজ হয় বা ফ্যামিলির মেম্বার বেশি রয়েছে, তো সেই কারণে আমার কাছে সেই ধরনের মাইক্রোওভেন রয়েছে, সেগুলো একটু দামটা বেশি হবে। আর ফ্রিজ আমার কাছে সিঙ্গেল ডোর, ডাবল ডোর সব রকমই পেয়ে যাবেন। সিঙ্গেল ডোর আমার এখানে স্টার্টিং রয়েছে হচ্ছে 5,500 টাকা থেকে আপ টু 7,000 টাকা অব্দি আমার কাছে সিঙ্গেল ডোর অ্যাভেলেবেল রয়েছে। আর ডাবল ডোরের ফ্রিজ রয়েছে আমার কাছে আপনার 7,000 টাকা থেকে আপ টু 9, 10, 11, 12 অব্দিও প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আর আজকে এসির দাম থাকছে কত? এসির দাম আগে তো যাই বলেছিলাম 10,000 টাকা দিয়ে আমার কাছে এসি স্টার্টিং ছিল, কিন্তু সেগুলো এই ধরনের প্রোডাক্ট না, রিফাবলিশ প্রোডাক্ট, যেটার ভিডিও আমার ভিডিওর মধ্যে তার ডিসক্রিপশন ভিডিও বাইটগুলো দেওয়া রয়েছে। ফুল হোয়াইটের মধ্যে থাকবে, একটু ব্যাকডেটেড থাকবে, আর ওগুলো ফুললি রিফাবলিশ থাকবে। রিফাবলিশ মিনস বডিটা আমার পেন্ট থাকবে। যদি একদম ইয়েলো কালারের হয়ে গেছে, সেগুলোকে আমি রিপেন্ট করে রিফাবলিশ করেছি। সেইগুলোর দাম এখনো ওই আগের মতনই রয়েছে, 9,000 টাকা, 9,500 টাকা দিয়ে আমি স্টার্টিং করে দেবো। আর আপ টু 12,000 টাকা অব্দিও অ্যাভেলেবেল রয়েছে ওই ধরনের প্রোডাক্টগুলো। আর আমার কাছে এখন 1.5 টন মেনলি স্টার্টিং, 1 টন মেনলি স্টার্টিং রয়েছে হচ্ছে বললামই 9,500 টাকা। 9,500 টাকা থেকে আপ টু 17,000 টাকা অব্দিও প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে 1 টনের। আর 1.5 টন নিতে গেলে 1.5 টনের আমার এখানে স্টার্টিং রয়েছে হচ্ছে আপ টু ওই ধরে রাখুন 11,000 টাকা, যেটা আমার 12,000 টাকা ছিল। 11,000 টাকা থেকে আপ টু 22,000 টাকা অব্দিও 1.5 টনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এখন তো বিশাল একটা স্টক চলে এসেছে, তো আজকের স্টকটা দেখবো। একদম আমি রিফাবলিশ গুলো তো দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে তার আগে আমি আমার এই ফার্স্ট গোডাউনের আমি ভিডিওটা মানে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি আমার কাছে এখন কি কি অ্যাভেলেবেল রয়েছে। 1 টনে আমি স্যামসাং দিয়ে দেবো, এটা 1 টনে আছে। 2 স্টারে পেয়ে যাবেন, এটা হচ্ছে বায়ো স্লিপ প্লাস মডেল আছে, মিন্ট কন্ডিশন, একদম ফুল অফ হোয়াইটে আছে। এটা র্যাপ করা রয়েছে, একটু লাইটের জন্য এটা ওয়ার্ম কালার লাগছে, কিন্তু এটা ফুল হোয়াইটে রয়েছে, ফুল হোয়াইট, একদম পুরো মিল্ক হোয়াইটে রয়েছে। তো এই কন্ডিশনের প্রোডাক্ট নিতে গেলে আপনার পড়ে যাবে 15,000 টাকা, যেগুলোর দাম ছিল 17,000 টাকা, এখন সেটার দাম কমে এসছে 15,000 টাকা 1 টনে। আমরা ইনস্টলেশন, আরেকটা জিনিস বলার ছিল, অফ সিজনে আমাদের যে প্রোডাক্টটি পারচেস করবেন, 1টা হোক, 10টা হোক, 20টা হোক, 50টা হোক, প্রত্যেকটারই ইনস্টলেশন পুরোপুরি ফ্রি। ইনস্টলেশন চার্জ লাগছে না, ইনস্টলেশন চার্জেস লাগছে না, যেটা আমাদের 1500 টাকা করে, বা বাইরে কোনো কোম্পানি ইনস্টল থেকে করাতে গেলে আপনার 1499 এর একটা চার্জেস আছে, ওগুলো পুরো ফ্রি চলছে। শুধু অ্যাক্সেসরিজের যেটা লাগবে সেটাই আপনাকে দিতে হবে, আদারওয়াইজ কোনো কস্টিং নেই। এটা একটা আছে স্যামসাং এর আরো একটা মডেল আছে, এটা 3 স্টারে আছে। 3 স্টার 2 স্টারের কোনো এরকম ভ্যারিয়েন্ট নেই, ফুল হোয়াইটে আছে।
দেখলেই বুঝতে পারবেন, সামনে এসে জিনিসটা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। এটা ফুল হোয়াইটে, এটার দাম আমি করে দেবো আপনার জন্য ওই রকমই 15,000 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম ফুল হোয়াইটে আছে, 3 স্টারে আছে, ফুল হোয়াইটে একদম। সেম 1.5 টনে আপনি যদি নিতে চান, 1.5 টনে আমার কাছে এরকম ধরনের মডেল আমি মিনিমাম 10টা দিয়ে দিতে পারবো এখনকার টাইমে দাঁড়িয়ে। এই ধরনের মডেল মানে স্যামসাং এর এই ধরনের ফুল হোয়াইটে 15,000 টাকা বাজেটে 10টা যদি কেউ বাল্কে নিতে চান তাহলে আরেকটু দাম কমে যাবে, এসে অন টেবিলে ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একদমই। আরো যেমন ধরে নিন ভোল্টাসের আছে, ভোল্টাসের এই প্রোডাক্টটা আছে, এটা 5 স্টারে পড়বে আপনার। এটার দামটা একটু এর থেকে বেশি হবে, ওই ধরে নিন 15 যেটা এটা আমি স্যামসাং দিচ্ছি, এটা আপনাকে আমি 16,000 টাকাতে করে দিতে পারবো। ইনস্টলেশন পুরোটাই ফ্রি এখনের জন্য, কিন্তু বারবার ধরে বলছি গরমকালে এসে এই ভিডিও দেখে বলবেন যে দাদা ইনস্টলেশন ফ্রি দিচ্ছিলেন, তা কিন্তু আমি দিতে পারবো না। এখন অফ সিজন, তার জন্য আমি এটা জাস্ট একটা অফার রেখেছি, যেটা আমি টেকনিশিয়ানদেরকে আমি আমার দিক দিয়ে পে করবো, আপনাকে কোনো রকম পে করতে হবে না। আরো আছে 1 টনে, 1 টনে যেমন লয়েড পেয়ে যাবেন, লয়েডেরও ফুল হোয়াইট কন্ডিশনে আছে। লয়েডের এই মডেলটা পেয়ে যাবেন, এটা হ্যাভেলসের ব্র্যান্ড আছে, এটা 3 স্টারে পাবেন, এটাও 3 স্টারে পেয়ে যাবেন। এটাও আমি আপনাকে করে দেবো 15,000 টাকার মারফতে, 15,000 টাকাতে আপনি এই মডেলটা পেয়ে যাবেন। আরো 1 টনের আছে, বাল্কে আছে, দেখাতে পারবো কিন্তু অনেকটাই ঘাটতে হবে, অনেক স্টক জমে গেছে। তো 1 টনের হ্যাঁ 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 একদম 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 একদম। গোদরেজের একটা প্রিন্টেড মডেল আছে, গোদরেজ ইয়নের এই সেম মডেল, এটা কিন্তু 1.5 টনে আছে। সেম মডেল আমি আপনাকে দেবো 1 টনে, এটার দাম পড়ে যাবে 17,000 টাকা। 17,000 টাকা, এটাও 5 স্টারই থাকবে, 5 স্টার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকবে। আইএফবি আছে, আইএফবি 1.5 টনে আপনি পেয়ে যাবেন, আইএফবি 1.5 টন। সেম মডেল হলে সেম মডেলও নিতে পারবেন, দুটো তিনটে আমি যোগান দিয়ে দেবো, অ্যাভেলেবেল আছে। অনেকজনের এরকম থাকে যে আমার 3টে রুম আছে, 3টে রুমে আমার সেমই মডেল লাগবে, সেম ব্র্যান্ড লাগবে, আমি সেম ব্র্যান্ডই দিয়ে দেবো। এইগুলো আমি দিয়ে দেবো শুধুমাত্র এখনকার জন্য, মানে অফ সিজন, গরম শেষ, শীত আসতে শুরু করেছে, সেই টাইমের জন্য আমি এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো 17,000 টাকা করে। মানে 1 টন আমার টপ লিস্টেড প্রোডাক্ট, যেটা 17,000 টাকায় দিচ্ছি, আমি 1.5 টন আপনাকে 17,000 টাকাতে দিয়ে দেবো। মার্কেট প্রাইস তো ভাবতেই পারছেন এগুলোর কি হতে পারে নতুনের, তো অনেকটাই কমে দিয়ে দেওয়া হবে। এই মডেলটা পেয়ে যাবেন আপনি 17,000 টাকাতে, 17,000 টাকাতে। তারপরে আমার কাছে হিতাচির এই মডেলটা আছে, ফুল হোয়াইটে, দেখতে পারেন, এটাও 5 স্টারে করে দেবো, 5 স্টারে এটার দাম পড়ে যাবে আপনার জন্য 18,000 টাকা। হিতাচি ভালোই কম্পিটিটর ব্র্যান্ড মার্কেটে, আপনারা জানেন। যেমন ধরে নিন হিতাচি হচ্ছে আপনার ভোল্টাস, তারপরে ডাইকিনকেও মিনিমাম কম্পিটিটর করে এইসব ব্র্যান্ডের ওপরে। আর এসির বিষয়টাতে এসি ওয়ারেন্টি আমার যা ছিল তাই থাকবে। 2 ইয়ার অফ কম্প্রেসার, 1 ইয়ার অফ পিসিবি সার্কিট বোর্ড রিপেয়ারিং ওয়ারেন্টি। 2 ইয়ার অফ কম্প্রেসার যেটা থাকবে সেটা হচ্ছে আমি রিপ্লেস করবো, কোনো রিপেয়ারিং না, যদি কম্প্রেসারে কোনো ইস্যু হয়। এই হচ্ছে এই একটা আছে স্যামসাং এর, দারুন মিন্ট কন্ডিশন, দেখুন কি সুন্দর প্রোডাক্ট। এটা 1.5 টনে আছে, প্রিন্টেড মডেল আছে, এটা পুরো ফুল প্রিন্ট আছে, ফুল প্রিন্টের উপরে আছে একদম। এটা হচ্ছে 3 স্টারে আছে। এই প্রোডাক্টটা আমি দিয়ে দেবো আপনাকে শুধুমাত্র 17,000 টাকার মাধ্যমে এখনের জন্য। কিন্তু বারবার ধরে বলছি, এই ভিডিও দেখে পরে এসে বলবেন যে না ভাই তুমি এই দামটা বলেছো ভিডিওতে, ডেটটা ফলো করবেন যে কোন ডেটে আমার ভিডিও পোস্ট হয়েছে, কোন টাইমিং এ পোস্ট হয়েছে, আর কোন সিজনে পোস্ট হয়েছে, তার উপরেই কিন্তু এই দামগুলো ভেরিয়েন্ট করছে। কেন এইগুলো আমার স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, তখন কিন্তু গরমকালের টাইমে এর থেকে অন্য স্টক আসবে বদলে, তো দামটা আমাকে বেশি দিয়ে তুলতে হবে, তো বেশি দিয়ে বিক্রি হবে, এই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকটাতেই বলা আছে যে ওয়ারেন্টির বিষয়টা আপনারা জানেনই, যে আমার এখান থেকে যা প্রোডাক্ট নেবেন এসি সংক্রান্ত বিষয়, 2 ইয়ারের কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, আর 1 ইয়ারের পিসিবি সার্কিট বোর্ডের রিপেয়ারের উপর ওয়ারেন্টি থাকবে। 2 টনের একটা প্রোডাক্ট আছে গোদরেজের, এটাও দেখতে পারেন, 5 স্টারে আছে, দারুন প্রোডাক্ট, 5 স্টারে আছে। মানে এখন যা অবস্থা আছে যে কোনো মডেল, যে কোনো ধরনের জিনিস প্রোডাক্ট এখানে পেয়ে যাবে। একদম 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 2 টনে এটা দিয়ে দেবো। 2 টনের এই 2 টন বেশিরভাগ হচ্ছে মানুষ নিজের রুমের জন্য নেয় না, 2 টন হচ্ছে ডাইনিং প্লেসের জন্য নেওয়া হয়। তো এই প্রোডাক্টটা নিতে পারেন, এর ওপরেও আপনার ওই ওয়ারেন্টিটা সেমই থাকবে। আর এটা আমি আপনাকে প্রোডাক্টটা আমাদের যদি পারচেস করেন আপনার উইদাউট অ্যাক্সেসরিজ, এটার দাম পড়ে যাবে বেসিক্সে ধরে রাখুন 19,000 টাকাতে। একদম একদম ফুল হোয়াইট, একদম ফুল হোয়াইট কন্ডিশনে, আর 5 স্টারের উপরে এই প্রোডাক্টটা 5 স্টারের উপরেই থাকবে। ভিডিওতে যে ফটোটা নিয়েছেন ওর মধ্যে দেখতেই পারবেন 5 স্টার রয়েছে, এই 5 স্টার দেখে আপনি আমাদের পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। আরো নানা রকম প্রোডাক্ট রয়েছে, যেমন ডাইকিন আছে, ডাইকিনে
ডাইকিনের এই মডেলগুলো মার্কেটে খুবই চলেছে আর কাস্টমারেরও চাহিদা খুব প্রচুর। এটা ডাইকিন 1.2 তে আছে। এসব মালের এই প্রোডাক্টের প্রচন্ড চাহিদা, প্রচন্ড। আমরা সিজনেই বিক্রি করেছি মিনিমাম অ্যাপ্রক্স 30 থেকে 40-এর ওপরে প্রোডাক্ট আমরা সেল করেছি। কোনো রকম কোনো রিপেয়ারিং, কোনো রকম কোনো কাস্টমার কল, কোনো কাস্টমার কোনো ফিডব্যাক বাজে কোনো রকম আমরা পাইনি। এইসব প্রোডাক্টের ওপরে আমরা একদম চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন। একটু দামটা বেশি হবে কিন্তু পারচেস করলে আপনি বুঝতে পারবেন তার লং লাইফিলিটি কি আছে। ডাইকিনের এই মডেলগুলো ডাবল লেয়ার কয়েলের ওপরে থাকবে। এই মডেলটা আপনাকে আমি দিয়ে দেবো এখনকার টাইমে 1.2 17,000 টাকাতে। 17,000 টাকাতে আমি এই প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। আরো নানা রকম প্রোডাক্ট আছে, যেমন ইলেকট্রোলাক্স আছে। ইলেকট্রোলাক্স ব্র্যান্ড অনেকজন আমি শুনছি কাস্টমাররা আসছে এসে বলছে যে না ইলেকট্রোলাক্স বলে কোনো ব্র্যান্ড আছে নাকি। ইলেকট্রোলাক্স বলেও ব্র্যান্ড আছে। ইলেকট্রোলাক্স হচ্ছে আপনি আগেকার টাইমে যদি কোনো বক্স টিভি, যেটা সিআরটি টিভি, তখন খুব ভালো মার্কেটিং করেছিল। এখন হয়তো মানুষ মানে চিনছে না, এই প্রোডাক্টটাকে চিনছে না। মানে 90s এর টাইমে এটা ভালোই মার্কেটিং করেছিল, 90s 80s এ হেভি চলেছে, এই ব্র্যান্ডটা খুব চলেছে। কিন্তু এখন মানুষ চিনতে পারছে না যে ইলেকট্রোলাক্স বলে কোনো ব্র্যান্ড হয়। একদম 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 একদম। এটা আমি আপনাকে করে দেবো। এটা 1.5 টন আছে, 1.5 টন। এটা আমি 16,000 টাকাতে করে দিতে পারবো। 16,000 টাকাতে 1.5 টন করে দিতে পারবো। মানে আমার কাছে 1.5 টনের মধ্যে যদি এখন উইদাউট রিফাবলিশ যদি কোনো প্রোডাক্ট থাকে 16,000 টাকা, সব থেকে এটা আমার লোয়েস্ট বাজেটের প্রোডাক্ট আছে। যা করবেন একটু জলদি করবেন ভিডিও ছাড়ার মধ্যে। যখন পরে এসে আমাকে বলবেন যে ভাই তুমি এরকম 16,000 টাকা প্রোডাক্ট দেখিয়েছো আমাকে দিতে পারছো না, টাইম যে যার লাখের ওপরে পাবেন। বুকিং করতে পারবেন, ডিসক্রিপশনে সব তো ডিটেলস দেওয়াই থাকে, ওখান থেকে দেখে যদি বুকিং করে দেন প্রোডাক্টটা আপনার জন্য ব্লক করা থাকবে, অসুবিধা নেই। আরো মডেল আছে, যেমন ডাইকিনের একটা এই থাইল্যান্ড মডেল আছে। এই মডেলটাও দেখতে পারেন। এটা একটু ব্যাকডেটেড আছে কিন্তু এটা আপনার ডাইনিং এ যেখানে 2 টনের চাহিদা থাকে সেই 2 টনের জায়গাটা কভার আপ করতে পারবে। ডাইনিং 2 টন না, এটা 1.8 এ আছে। 1.8 এ আছে এটা। হ্যাঁ ডাইকিন, এটা থাইল্যান্ড মডেল আছে। এই মডেলটাও আমি করে দিতে পারবো। বেসিক্স ধরে রাখুন 18,000 টাকার বিনিময় 1.8 আমি এই মডেলটা করে দিতে পারবো। ওই একই ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি ফেসিলিটি। এটা এজ মিনিমাম ধরে চলুন এটার এজ হবে ওই 3.5 থেকে 4 বছরের কাছাকাছি। তার জন্যই এতটা কমে পাচ্ছেন, নলে এতটা কমে পেতেন না। আর প্রত্যেকটা প্রোডাক্টই যতটাই এজ থাকুক না কেন, যেরকমই এজ থাকুক না কেন, ওয়ারেন্টি আপনার সেমই থাকছে। আলাদা করে ওই রকম যে একটা প্রোডাক্টের বয়সটা কম বা বয়সটা বেশি বা কারেন্ট ডেট বা ব্যাক ডেট তার জন্য ওয়ারেন্টির কোনো ভ্যারিয়েন্ট থাকবে এরকম কোনো কিছুই না। প্রত্যেকটাতে আপনি একই ওয়ারেন্টি পাবেন, একই জিনিস পাবেন, একই ধরনের প্রোডাক্ট পাবেন। শুধু লং লাইবিলিটির ওপরে একটু ইয়ে থাকে। আউটডোর গুলোও দেখতে পারেন, আউটডোর গুলোও রাখা রয়েছে। আউটডোর এখন যে কন্ডিশনে দেখছেন এরকম কন্ডিশনে কিন্তু আপনার বাড়িতে যাবে না, এই কন্ডিশনে রাখা আছে। আমরা যখনই আউটডোরটা আপনাকে দেবো আপনি এখান থেকে যে প্রোডাক্টটা নিয়ে যাবেন বা আমি যদি ডেলিভারি করি, ডেলিভারি করার অপশনে যদি আপনাকে দেন, তো সেই কারণে সেই সংক্রান্ত টাইমে আমি জিনিসটাকে পুরোপুরি ক্লিন করব, সার্ভিস করব, দেন আপনার বাড়িতে প্রোডাক্টটাকে আমি একদম একদম তারপরে আমি ডিসপ্যাচ করবো। তার আগে আমি কোনো রকম ভাবে প্রোডাক্ট ওইভাবে পাঠাই না। আরো নানা রকম প্রোডাক্ট আছে, যেমন ওটা দেখালাম আপনাকে আমি। স্যামসাং এর সেম ধরনের এই মডেলও পেয়ে যাবেন। এটাও ফুল প্রিন্টের ওপরে আসবে, এটাও ফুল প্রিন্টের ওপরে আসবে, সেম ধরনের মডেল। এটাও 3 স্টারের ওপরে আসবে। এই মডেলও দিয়ে দিতে পারবো। দাম তো বলাই আছে, সেম মডেল সেম দামই পেয়ে যাবেন। ভোল্টাসের এখানে একটা প্রোডাক্ট আছে দেখতে পারেন, না সরি এটা ব্লু স্টারে আছে, ফুল হোয়াইটে। ব্র্যান্ডের অভাব নেই, এবার যে ব্র্যান্ড চাবে সেই ব্র্যান্ডের পেয়ে যাবে। একদম একদম ব্লু স্টারে পেয়ে যাবেন। ব্র্যান্ড তো আমার কাছে সব অ্যাভেলেবেলই থাকে, এটা তো বলাই আছে যে এরকম না যে আমি একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, সব রকমের ব্র্যান্ড আমার কাছে পেয়ে যাবেন। আর এরকম কোনো বিষয় নেই যে আমি কোনো ব্র্যান্ড আপনাকে আলাদাভাবে সাজেস্ট করবো যে এই ব্র্যান্ডটাই নেন, এই ব্র্যান্ডটাই ভালো হবে, এরকম কিচ্ছু না। সেকেন্ড হ্যান্ড মার্কেটিং এ আমি সব জিনিসকে চালাই, সব জিনিসকে কন্ডিশনে দেখি, মিন্ট অবস্থাতে খোলা হয় আর মিন্ট অবস্থাতে প্যাক করে আমি জাস্ট এটাকে প্যাক করে রাখি। কেন এই বডিতে কোনো রকম দাগ না আসে, কাস্টমার যা ইউজ করেছে তারপরে আমার এখান থেকে কোনো দাগ যাতে না আসে, কোনো স্ক্র্যাচেস না আছে, তারপরে আমি এটাকে র্যাপ করে রাখি। এরকম মানে কাস্টমার মনে চাহিদা আছে যে একটা মনের মধ্যে একটা কিঞ্চিত বোধ আছে যে ওরাকে র্যাপ করে কেন রাখছে সেকেন্ড হ্যান্ড জিনিসটাকে। র্যাপ করার একটাই কারণ, ফাইবার বডি, এর উপরে আমি যা দাগ লেগেছে তারপরে আমি আর দাগ লাগতে দেবো না। আপনি যাতে কন্ডিশনে আমার কাছে প্রোডাক্টটা পান আর কন্ডিশনে আমি প্রোডাক্ট যাতে আপনাকে দিতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমরা দারুণ একটা ভিডিও পেলাম, আমরা এসি পেলাম, মাইক্রোওভেন পেলাম, হ্যাঁ, এবং ফ্রিজ পেয়ে গেলাম। একদম একদম একদম। মাইক্রোওভেনটা যেটা হচ্ছে, মাইক্রোওভেনটা আমি এখন আপনাকে দেন এন্ড দেয়ার অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি দিতে পারবো না। আমার মিনিমাম আমাকে টাইম দিতে হবে। ধরুন আজকে কল করলেন, আমি আপনাকে 2 দিনের মধ্যে ফিডব্যাক দিয়ে দেবো আর প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবিলিটি পেয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এসি
তো বাল্কে আছে, অ্যাভেলেবেল আছে। উইন্ডো পেয়ে যাবেন স্প্লিটের সাথে সাথে। উইন্ডোগুলো আমার এখানে রাখা থাকে না, উইন্ডোটা একটু বেশি পরিমাণে জায়গা নেয়, তো ওটা আমার গোডাউনে থাকে। সেটারও ভিডিও আমি দেবো, কিন্তু এখন সেরকম ভাবে আমি উইন্ডোর ভিডিওটা আপনাকে দিতে পারছি না। কিন্তু উইন্ডো অ্যাভেলেবেল আছে। 1 টন যদি উইন্ডো নেন, 1 টন উইন্ডো আমি 10,000 টাকাতে দিয়ে দেবো। আর 1.5 টন উইন্ডো নেন আমি 12,000 টাকাতে দিয়ে দেবো। এবার তারপরে এসির এজের ওপরে দাম আছে। তো আরিয়ান হোম সলিউশনের আজকে একটা দারুণ ভিডিও পেলাম, এসি, ফ্রিজ, মাইক্রো ওভেন থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে গেলাম। সেকেন্ড হ্যান্ডের কিন্তু এবার একটা ভালো ঠিকানা হয়ে গেল। আর আজকের স্টক দেখেছেন তো, দুটো দুটো গোডাউনের প্রোডাক্ট দেখলে আপনি পাগল হয়ে যাবেন যে এত প্রোডাক্ট জমে আছে। তার মানে আপনি যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেলের কিন্তু এই প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন আপনার ঘরের মতো করে সুন্দর করে সাজিয়ে। এটাই কিন্তু সঠিক সময়, যে এই সময় কিন্তু এসি গুলো কিনলে আপনি কিন্তু কম দামে পাচ্ছেন, ভালো প্রোডাক্ট পাচ্ছেন। তো এই সুযোগটা নষ্ট করবেন না। তো আজকের ভিডিও কেমন লাগবে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।